There it is. Hold your horses, play some good music, and 3, 2, 1. To my place, I feel my heart erase. So catch me if I fall. প্রথমবার এত এক্সপেন্সিভ একটা সাইকেল আমি কিনেছি। আই ডোন্ট নো কীভাবে প্রপার রিভিউ করা হয়, কীভাবে আনবক্সিং করা হয়। আমি জাস্ট আমার নিজে এতটা নিজে এক্সাইটেড সেই রকমভাবে পুরো ভিডিওটা করেছি। মেক শিওর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, বিকজ একদম লাস্টের দিকে খুব একটা ইম্পর্টেন্ট আপডেট তোমাদের দেবো, একটা সিক্রেট জিনিস তোমাদের বলবো। অ্যান্ড দিস ইজ দ্য সাইকেল, ফুল প্যাকড আপ হয়ে গেছে অ্যান্ড অনেকটা আমি কাস্টমাইজও করে ফেলেছি, অনেক কিছু এসে গেছে। সো ওগুলোর ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। সো মেক শিওর টু সাবস্ক্রাইব মাই চ্যানেল, লাইক করো আর তাড়াতাড়ি লেগে আমি খুব এক্সাইটেড তোমাদের ভিডিওটা দেখাবার জন্য, তোমাদের রিয়েকশানটা পাওয়ার জন্য যে কীরকম লেগেছে তোমাদের আমার এই নিজের টাকায় কেনা এত এক্সপেন্সিভ সাইকেল। হ্যাঁ, অ্যাকচুয়াল প্রাইস ভিডিও শেষের দিকে বলবো, তোমরা পাগল হয়ে যাবে দাম। বাট এই ভিডিওটার মেইন কারণ হচ্ছে অনেকে জানে না অনলাইনে যখন সাইকেল অর্ডার দেয় সেটা কিরম। যখন দোকানে গেছিলাম আমি এটা কিনতে, জাস্ট এরমই ছিল দোকানে রেডি হয়ে, মানে রেডি ছিল, জাস্ট দেখো পছন্দ হও নিয়ে নাও। কিন্তু অনলাইনে শুধু ছবি থাকে আমাদের কাছে। তো কীভাবে ডেলিভারি হয় তোমরা এই ভিডিওতে, অনলাইনে যদি কোনো সাইকেল অর্ডার দাও সেই সাইকেলটা কীভাবে তোমাদের কাছে আসে, কীভাবে তোমাদের সেগুলোকে ফিক্স করতে হয় অল সব কিছু এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। সো সবার প্রথমে হবে আনবক্সিং। এরম এত বড় একটা বক্সে এসেছে। এই সাইকেলটা হচ্ছে 29-এর একটা লাইন, মানে সব থেকে বড়ো সাইজের যে সাইকেলগুলো হয়। অ্যান্ড এটা ফ্রেম সাইজ হচ্ছে 18 ইঞ্চ, পুরো অ্যালুমিনিয়াম অ্যালয় বডি। বাট সবার প্রথমে এটা আনবক্সিং করবো। এই আসো আকাশ। ওই হয়ে, ও মাই গড, ওয়াও, কালারটা কি সুন্দর না? ফাক, ব্যাড প্যাকেজিং, ভিভা বাইকস। আনবক্সিংয়ে সবার প্রথমে বেরিয়েছে সিট, যেটা কিছুটা এরম, বেশ সুন্দর দেখতে লাগছে, নরম নরম আছে। অ্যান্ড তারপর প্যাডেল, কুইক রিলিজ। যারা জানো না এটার ব্যাপারে বলবো, খুবই একটা বেটার জিনিস, ভালো জিনিস। যারা সাইকেলের সাথে সাথে গাড়ি অন করো অ্যান্ড কোথাও নিয়ে গিয়ে ট্রাভেল করতে চাও তাদের জন্য ওটা। দিস ইজ দ্য মোমেন্ট অফ ট্রুথ। আকাশ, আর ইউ রেডি? রেডি কাকিমা? রেডি? এবার বেরোবে। 3, 2, 1। 32,000 টাকা বেরোচ্ছে, বাবা রে বাবা। তার ভেতরে আর এই জিনিসগুলো রয়ে গেছে। এটা হচ্ছে সিট পোস্ট, এর মধ্যে সিটটা লাগানো থাকবে। এটা রিফ্লেক্টর, এটা হচ্ছে গিয়ার গার্ড অ্যান্ড টুকটাক টুল কিস, অ্যালেন কি অ্যান্ড রেঞ্জ, মাল্টি রেঞ্জ। তাতে আরও কিছু রিফ্লেক্টার্স রয়েছে, তার সাথে নাটস। সো হিয়ার ইট ইজ, ফাইনালি বেরিয়েছে বক্স থেকে। আমি তো দেখে খুবই খুশি, কালারটা কি সুন্দর লাগছে না এখান থেকে। সো আমার আগের কালার স্কিমটা ছিল ব্ল্যাক অ্যান্ড গ্রিনের ওপর। হ্যাঁ, এই কালারটা অ্যাভেলেবেল ছিল, বাট আমার সাইকেলে একটু লাইট কালার বেশি ভালো লাগে, যাতে এই কালারটা দিনের বেলা খুব সুন্দর লাগবে, বাট অন্ধকারে রাতে এই কালারটা স্ট্যান্ড আউট করবে। আমি টাড়াং টাড়াং আকাশ যখন পুঙ্কর দেখে নিল, কিরম লাগছে? হেভি না? চলো এবার আনবক্স করি, মানে অ্যাসেম্বল করি এবার একটু। খোলো।
তো স্টে টিউন, একদম কোথাও যাবে না। এখনও পর্যন্ত যদি দেখে থাকো ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। তো পুরো আমাদের সাইকেল অ্যাসেম্বলি কমপ্লিট, আর আমি আর আকাশ এখন বেরিয়েছি সাইকেলটাকে পাম্প দিতে। ওই আমার কাছে যে পাম্পারটা ছিল ওটা একদম খারাপ অবস্থা, কিছুই হচ্ছে না, খারাপ হয়ে গেছে, সব ভেঙে ভেঙে একদম হয়ে গেছে। আকাশ কিছু অ্যানাউন্স করতে চায়। আকাশ, কিছু বলতে চাইছিলে তুমি? কে কোন একজন আছে মেয়ের মতো দেখতে, সব টাকা নাকি, সবার নাকি টাকা নিয়ে চলে যায়, দিন দুবেলা বাড়িতে এসে মেরে যায়, তার ফ্যামিলির লোককে গালাগালি দিয়ে যায়, সাইকেল টাইকেলটা তুলে নিয়ে বেরিয়ে যায় লোকে। কি যেন তার নামটা, কি যেন, কি এস দিয়ে ভুলে যাচ্ছি নামটা তো থাক, কি শুয়োর কি ছিল ভুলে যাচ্ছি। কমেন্টটা দেখলে বুঝতে পারবে, কমেন্ট করবে। ঠিক আছে, ফাইনালি এতদিন ওয়েট করার পর, মানে আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে আমার এরম একটা জিনিস হবে, এরম একটা লিমিট থাকবে, লাইক এন্ডলেস হবে একটা জিনিস যার ফিচার স্পেসিফিকেশান এই লেভেল ম্যাচ করতেই হবে। ফাইনালি এত দিন খোঁজার পর, এতদিন ধরে অপেক্ষা করার পর সেই টাকা আমি আর্ন করতে পেরেছি। হ্যাঁ, পুরোটা নিজের টাকায় কিনেছি, বাবার থেকে একটা টাকাও নিয়ে আগের সাইকেলটা বাবার থেকে 5,000 নিয়েছিলাম, তারপর নিজের লাগিয়ে কিনেছিলাম, বাট এটা পুরোটা নিজের থেকে কিনেছি। একটা সাইকেল আছে, লাইক অ্যামেজিং সাইকেল, যেটা আমার মতো লম্বা মানুষ, আমি 6'2", সো আমার জন্য সাইকেলের অপশানস খুব কম, আর যেগুলো ওয়ে এক্সপেন্সিভ, তার ফিচার সেইভাবে হয় না, বাট ফাইনালি একটা পেয়েছি। সো দিস ইজ দ্য ফার্স্ট রিভিল, ফার্স্ট লুক, অ্যান্ড পুরো একদম দেখতে হয়েছে, পুরো একদম যেন নিনজা নিয়ে বেরিয়েছি। হ্যাঁ, নিনজার কালার এটা না, নিনজা নিয়ে যারা আনবক্স করে, যারা প্রথমবার রিভিল করে এরম জিনিস করে, বাট আমার জন্য এটা সেটাই, বিকজ আই এম এ সাইকেল লাভার অ্যান্ড সাইকেল ইজ গুড এভরিথিং ফর এভরিওয়ান। So there it is. Hold your horses, play some good music, and 3, 2, 1. This is my new cycle, VIVA PUMA 29T, যেটা অ্যাকচুয়ালি আমার সাইজের জন্য সুইটেবল, যেটা ফ্রেম সাইজ হচ্ছে 18 ইঞ্চ। এটা হচ্ছে আমার নিউ সাইকেল, দেখতে পাচ্ছ, মডেল নাম হচ্ছে VIVA PUMA 29T, এই যে পুমা মডেল অ্যান্ড 29T। সবার প্রথমে যদি স্পেসিফিকেশানে আসি, তো এর টায়ারে দেখতে পাচ্ছ, টায়ার MTB টায়ার রয়েছে, একদম খুব অফলাইন গ্রিপের, অফ রোডিং গ্রিপের সাথে একদম খুব সুন্দর গ্রিপিং। এগুলোতে দুটো সাইডে 29 ইঞ্চের টায়ার রয়েছে। সামনের দিকে দেখতে গেলে এখানে দুদিকেই ডাবল ডেস্ক রয়েছে, এখানে একটা অ্যান্ড পেছনে, তার সাথে কুইক রিলিজ রয়েছে। হ্যাঁ, কুইক রিলিজ, যারা এই সাইকেলকে গাড়িতে করে তুলে কোথাও যেতে চায়, জাস্ট এইটা খুলেই সামনের চাকা খুলে যাবে, এইভাবে যেতে পারো। অ্যান্ড এর ফ্রেমের যদি কথা বলা হয়, ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালয়, যেটা 6061 গ্রেডের অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে পুরো ফ্রেমটা বানানো। এখানে ব্র্যান্ডের লোগো রয়েছে এখানে, দ্যাটস গুড, দ্যাটস কুল। দিয়ে এখানে আছে পেছনে 7টা গিয়ার, সামনে 3টে, সো টোটাল 21টা গিয়ার। মাইক্রোশিফটের তরফ থেকে এই সাইডে রয়েছে সামনের অ্যাডজাস্টার 3টে, অ্যান্ড এই সাইডে 7টা অ্যাডজাস্ট করা যাবে, যেটা পেছনের। ফ্রি হুইলটা সিমানো ব্র্যান্ডের তরফ থেকে। অ্যান্ড সব থেকে ভালো জিনিস এটা লেগেছে, এটার জন্য আমি খুব এক্সাইটেড, এটা কিনেছি, এটা হচ্ছে লকআউট সাসপেনশন। অ্যান্ড এই সাইডে এটা প্রিলোড অ্যাডজাস্টার, যেটা খুব প্রো লেভেলের একটা ফিচার, কারণ অনেকের বডি ওয়েট 100 হয়, অনেকের বডি ওয়েট 50 হয়, ঠিক আছে, মানে হাইট একই রকমই হতে পারে। সো তাদের জন্য এটা অ্যাডজাস্ট করার জন্য, যার সিটটা খুব ভালো একটা সিট রয়েছে, নরম দেখতে পাচ্ছ, অ্যান্ড অ্যাডিকুয়েট স্টাইল, সুন্দর অ্যান্ড ভালো কমফোর্টের সাথে সিট রয়েছে। এইখানে যে এটা রয়েছে, গ্রাফিক্সটা রয়েছে, এটা খুব সুন্দর, অরেঞ্জ গ্রের ওপর অরেঞ্জের, অ্যান্ড এটা কোনো স্টিকার না, একদম ডাইরেক্ট অয়েল প্রিন্ট রয়েছে এর সাথেই। অ্যান্ড সামনে পেছনে দুদিকে মেকানিক্যাল ডিস্ক ব্রেক রয়েছে, যেটা নর্মাল ভি ব্রেকের থেকে। অ্যান্ড এখানে বটল হোল্ডারের জায়গা রয়েছে, আমি কিনে পরে লাগাতে পারি, এই মুহূর্তে ফ্রেমে লাগানো নেই। অ্যান্ড এটা ডেলিভারির সময় একটু এখানে স্ক্র্যাচ হয়ে গেছে কালারে, এইখানে অ্যান্ড আরেকটা এইখানে। সো এটা লং টার্ম রিভিউ তো আসবে, আমার চ্যানেলের ভিডিও আসতে থাকবে। হ্যাঁ, হতে পারে একটু বক্সের মধ্যে এই হয়ে যাচ্ছে। সো লং টার্ম ভিডিও খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসবে, রাইড করবো এটা নিয়ে, অফরোডিং হবে, যেহেতু অফরোড বাইক, এটা অফরোড সাইকেল, সো অফরোড তো হবেই হবে। সো স্টে টিউন, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল যদি ভিডিওটা ভালো লেগে থাকে। অ্যান্ড এই সাইকেলের ব্যাপারে যদি তোমরা এটা কিনতে চাও, বেস্ট বাই লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে, বিকজ এটার MRP হচ্ছে 33,000, 32,999 টাকা। তো এই যে আমার সাইকেল, এটা অনলাইনে অ্যাভেলেবেল রয়েছে, বেস্ট বাই লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। এর অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 32,990 টাকা, যেটা হচ্ছে MRP। অ্যান্ড
ওটা প্রাইস অনেক সময় আপ ডাউন হতো, আমি বারবার দেখতে থাকতাম। হঠাৎ করে একদিন দেখলাম 18,000-এ অ্যাভেলেবেল। অ্যান্ড এটা অনেকগুলো ভার্সন অ্যাভেলেবেল রয়েছে, অনেক কালারে অ্যাভেলেবেল রয়েছে, অনেক টায়ার সাইজে রয়েছে, যেমন 27.5 অ্যাভেলেবেল রয়েছে, 29 হুইল সাইজ অ্যাভেলেবেল রয়েছে, ফ্রেম সাইজ হচ্ছে 18.5, অনেকগুলো কনফিগারেশন রয়েছে। তো সেই হিসেবে কালার স্কিম অনুযায়ী দাম আপ ডাউন করেছে। তো আমি বেস্ট বাই লিঙ্ক ডিসক্রিপশানে দিলাম, অ্যামাজনেরও লিঙ্ক দিলাম, যেখান থেকে যদি কেনো আমার একটু প্রফিট হবে, একটু হেল্প হয়ে যাবে আমার চ্যানেলের জন্য। অ্যান্ড আমি অফিসিয়াল এদের ওয়েবসাইটেরও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখানে গিয়ে ইন ডিটেল সব কিছু তোমরা দেখে নিতে পারো। অ্যান্ড এই সাইকেলের ব্যাপারে যদি কোনো ধরনের তোমাদের মনের মধ্যে কোয়েশ্চেন্স থাকে, তো ডু লেট মি নো ইন দ্য কমেন্ট সেকশন, অর এলস তোমরা আমি ইনস্টাগ্রামে এসেও ডিএম করতে পারো @আমার জীবন। তারপর একটু চালিয়ে দেখা যাক ছোট্ট করে। নতুন গিয়ার না প্রেসার আছে। ওয়াও, praying that this night's gonna last. You got it all on tap, I'm loving your vibe, always have your back. We like all the same tracks, listen all night in the sheets all black. Said I'm falling fast, don't remember life before you, that's facts. লক না করে একবার দেখা, লক না করে করো, এবার লক করে করো, আর না করে দেখেছো ফুল পিকচার না একদম পারফেক্ট। ভিডিওটা কিরম লাগলো অবশ্যই জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এরকম কন্টেন্ট আরও পাওয়ার জন্য। If I fall